হ্যালো ভিউয়ার্স, ব্ল্যাকটেক বিডির পক্ষ থেকে আপনাদের স্বাগত। আজকের ভিডিওতে শুরুতে আপনারা দেখতে পেলেন যে প্রিন্টারটি পাওয়ার অন করার সাথে সাথে কিভাবে হেড ডানে বামে জোরে জোরে আসা যাওয়া করে শব্দ করে তারপর এরর সিগন্যাল শো করে। তো এই সমস্যা সমাধান খুব সহজেই আপনারা পেয়ে যাবেন, সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখানে আমি প্রথমে যে লাইন এনকোডারটি আছে সেটি খুলে বের করে নিয়ে আসব। দেখেন আমি কিভাবে লাইন এনকোডার অথবা স্কেল শেয়ার যে নামেই চিনি সেটাকে কিভাবে বের করে নিয়ে আসলাম। খুব ইজিলি ডান পাশের লক থেকে আলাদা করে তারপর বাম পাশে টেনে নিলেই লাইন এনকোডারটি আলাদা হয়ে যাবে। এখন এই লাইন এনকোডারটি আমাদের খেয়াল রাখতে হবে যে ক্যারেজের ভিতরে থাকা যে সেন্সর আছে সেন্সরের ফাঁক দিয়ে না থেকে সেটা কোনো কারণে সরে গেছিল, সেটার কারণে সেন্সর ডিটেক্ট করতে পারে নাই এবং হেড জোরে ডানে বামে আসা যাওয়া করে তারপর এরর শো করছে। তো আমরা ভিডিওটিতে যতটুকু পারছি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এখন আমি লাইনকে এনকোডারটি হাত দিয়ে খুব ভালোভাবে চোখ দিয়ে দেখে তারপর সেন্সরের মাঝ বরাবর দিয়ে ওই পাশে বের করে নিয়ে তারপর লকের সাথে অ্যাটাচ করে দিব। এভাবে আপনারা সেন্সরটিকে পুনরায় তার সঠিক অবস্থানে বসিয়ে দিলেই এই সমস্যার সমাধান হয়ে যাবে। তো এই প্রবলেমটি আপনার শুধুমাত্র যে L130 মডেলের ক্ষেত্রেই তা না, সকল প্রিন্টারের ক্ষেত্রেই এরকম লাইন এনকোডার অথবা স্কেল শেয়ার আছে যেটা সরে গেলে আপনার হেড এদিক সেদিক জোরে জোরে বাড়ি খেয়ে রেড সিগন্যাল শো করে। এখন দেখেন সেন্সরের মধ্যে লাইন এনকোডারটি সঠিকভাবে বসার কারণে সেন্সর হেডকে ডিটেক্ট করতে পারতেছে এবং হেড ডানে বামে আসা যাওয়া করে স্মুথলি কাজ করতেছে। তো এরকম প্রতিনিয়ত সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন যেন পরবর্তী ভিডিও খুব সহজেই আপনার কাছে পৌঁছে যায় এবং আমাকে অনুপ্রাণিত করুন নিত্য নতুন ভিডিও আপনাদের সামনে তুলে ধরার জন্য।